বন্ধুরা নমস্কার। বিষয় চাপা যায় না। বন্ধুরা, এই সুবাস, সুগন্ধ দেখবেন কখনো চেপে রাখা যায় না। সেগুলো কি হয়, এই সমাজকে সুবাসিত করে, আমাদের ভীষণ আনন্দ দেয়। ঠিক তার বিপরীত দুর্বাস, দুর্গন্ধ, এগুলো সমাজকে না কলুষিত করে তোলে। আমাদের সমাজে এক শ্রেণীর আসরিক প্রবৃত্তির মানুষ আছে, যারা এই রকম দুর্গন্ধযুক্ত। তাদের আচার আচরণের মধ্যে এত নোংরামি, এত কুৎসিত চেহারা লুকিয়ে রয়েছে না, আমরা আঁতকে উঠি। এরা বুঝতে পারে না এদের অসভ্যতা, নোংরামি, হিংসা, দেশ, কদর্যতা এরা বুঝতে পারে না, কিন্তু আমরা ভীষণভাবে পীড়িত হই। কীরকম জানেন? দেখবেন এই যে মানুষটা এই টয়লেটে গিয়ে না তার পায়খানা করছে, দেখবেন তার বিষ্ঠা বা ওই পায়খানার দুর্গন্ধ কিন্তু তাকে কিন্তু খুব একটা পীড়া দেয় না। দিব্যি সে আধ ঘন্টা ওখানে কাটিয়ে চলে আসে। কিন্তু যেই মুহূর্তে অন্য মানুষ সেখানে নাক দেয় না, সে আর সহ্য করতে পারে না, ঝটকা মেরে বেরিয়ে আসে। সেই দুর্গন্ধ তাকে পীড়া দেয়। তেমনই এই আসরিক প্রবৃত্তির মানুষ, তারা তাদের এই হিংস্রতা দিয়ে, এই অসভ্যতা দিয়ে, নোংরামি দিয়ে সমাজকে যে কীভাবে কলুষিত করে চলেছে, নতুন প্রজন্মের ছেলে মেয়েরা যে কীভাবে পীড়িত হচ্ছে, এবং সহজ সরল মানুষগুলো না এদের আচরণ দ্বারা না প্রভাবিত হয়ে পড়ছে। ভাবছে বোধহয় এই নোংরামি করাটাই বোধহয় সমাজের রীতিনীতি। কীভাবে যে এরা সমাজকে ধ্বংস করে চলেছে, নতুন পিঢ়ি, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের যে এরা কীভাবে বিপদগামী করে তুলছে, তারা বুঝতে পারছে না। বন্ধুরা, আমরা যদি এদের প্রতিহত না করতে পারি না, এরাই রক্ত বীজের মতো হবে। শ্রী চণ্ডীতে আমরা পড়েছি না যে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ছে আর সেখান থেকে হাজার হাজার এই অসুর রক্ত বীজ তৈরি হচ্ছে। বন্ধুরা, এই রক্ত বীজদের আমরা যদি অঙ্কুরে বিনাশ করতে না পারি না, আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে, ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাবে, দেশ নষ্ট হয়ে যাবে। আমাদের দরকার এদের এমন উচিত শিক্ষা দেওয়া যে কখনো এরা আর এই ধরনের প্রকাশ্যে নোংরামি করতে পারবে না। আর যারা এদের অনুগামী না, তারাও ভয় পেয়ে যাবে। তারা চিন্তা করতেও ভয় পাবে, স্বপ্ন দেখতেও ভয় পাবে। জোরে বাপরে বাপ, এরম করলে মানুষ ছেড়ে দেবে না, আমাদের উচিত শিক্ষা দেবে। বন্ধুরা, আমাদের অবিলম্বে আমাদের ছেলে মেয়েদের কথা ভেবে, দেশের কথা ভেবে, দেশকে সুসভ্য এবং সুনাগরিকে ভরে তুলতে আমাদের এদের এই অসুর প্রবৃত্তির মানুষগুলোকে প্রতিহত করতে হবে। বন্ধুরা, তবেই আমরা রক্ষা পাব। ঠিক যেমন শ্রী চণ্ডীতে আমরা দেখেছি যে এই অসুররা দেবতাদের বরে বলিয়ান হলো, তারপর দেবতাদেরই স্বর্গ থেকে উৎখাত করে দেওয়ার জন্য কি যে নিপীড়ন শুরু করে দিল। তারপরে আমরা জানি সেই অসুরের বিনাশ কিভাবে হয়েছিল। বন্ধুরা, আমাদের সজাগ হতে হবে, না হলে আমাদের দুর্ভোগ দুঃখের আর শেষ থাকবে না। নমস্কার বন্ধুরা।